আসসালামু আলাইকুম। জালা সাহেব আসছে আমাদের কাছে ওনার ব্যাক পেন নিয়ে এবং কি ওনার সাইটিকা পেন। আজকে কয়েক বছর যাবত 15 বছর আগে একবার উঠছিল, 15 বছর যাবত ওনার এই পেনটা মাঝখান দিয়ে আবার কমছে। মাসখানি মাস ধরে বাড়ছে। 2 মাস থেকে আবার আগের মতো প্রচন্ড ব্যথা শুরু হয়। এর আগে আপনি কই ডাক্তার দেখাইছেন? অনেক ডাক্তার হয়েছে। এর আগে উনি বিভিন্ন ডাক্তার দেখিয়েছে, কোথাও কোনো ফল না পেয়ে আমাদের কাছে আসে। আজকে আমরা 4টা ট্রিটমেন্ট দিয়েছি আপনাকে, তাই না? 4টা ট্রিটমেন্ট আপনার আপনি নাম বলেন। আমার নাম মোহাম্মদ জালাল শেখ, তাইছি মুন্সিগঞ্জ। 4 দিন ধরে লইতেছি। এর আগে আপনি কি সমস্যা বলতে, কি সমস্যা নিয়ে হচ্ছেন? এটা ব্যথা, কোমর ব্যথা, কোমর ব্যথা, নিচে পায়ে পায়ে নামে। অনেক ডাক্তারই দেখাইছি, ডাক্তার মানে কোনো এই বারে এই কমে। থেরাপি দিয়েছেন কি? না, থেরাপি দিই নাই, তাই এমনিতে ওষুধ খেয়েছিলেন? ওষুধ এমনি খাইছি। আজকে যে আমরা 4টা ট্রিটমেন্ট দিয়েছি, 100-র মধ্যে এখন কত % আছে? এখন মোটামুটি ভালোর দিকে আছে। ওনার মানে ট্রিটমেন্ট এখনো শেষ হয় নাই। আমরা পুরোপুরি সুস্থ হওয়ার পরে আরেকটা